नमस्कार बांगलार रान्ना बाड़ी चैनेले आपनादेर स्वागत। आज आमी तैरी करब सुजिर पकोड़ा बा बड़ा। এই জায়গায় আমি সুজি নিয়েছি হাফ কাপ আর দই নিয়েছি। দই আমি টক দই নিয়েছি। একটা বাটি নিয়েছি কাচের। এই বাটিতে আমি সুজিটা ঢেলে নিলাম। এতে দিয়ে দেব আমি টক দই। সুজিটা কিন্তু আমি পুরোটাই টক দই দিয়ে মাখবো। এতে আমি কোনো রকম জল দেব না। টক দই দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। সবটা টক দই লাগবে এতে। টক দই দিয়ে আমি মেখে রেখে দেব। এতে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়েছি, আর দিয়ে দেবো এতে লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন আর বেকিং সোডা, আর দিয়ে দেব চিলি ফ্লেক্স। ভালো করে আমি মিশিয়ে নেব। ভালো করে আমার মিশানো হয়েছে। এতে দিয়ে দেব সামান্য গুঁড়ো হলুদ। হলুদ দিয়ে আমি ভালো করে আরেকটু মিশিয়ে নিচ্ছি। গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে নিয়েছি। এতে দিয়ে দেব সামান্য সাদা তেল, আর দিয়ে দিচ্ছি কালো সর্ষে। দিয়ে দিচ্ছি আমি কয়েকটা কারি পাতা। এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এই ফোড়নটা আমি এই ব্যাটারটায় দিয়ে দিচ্ছি। এতে খুব সুন্দর গন্ধ আসবে, পকোড়াগুলো খেতেও টেস্ট হবে। এতে আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে আমার মিশানো হয়েছে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়েছে। এতে আমি পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। তেলটা একবারে আগুনের মতো গরম করে নেবেন না, আর একবারে যেন ঠান্ডা না থাকে, সেরকম ভাবে পকোড়াগুলো ছাড়তে হবে। এইবার আস্তে আস্তে করে ভেসে উঠবে। পকোড়াগুলো খুব সুন্দর ফুলে উঠেছে দেখুন। আমি আস্তে আস্তে করে পকোড়াগুলো উল্টিয়ে দেব। পকোড়াগুলো আমি সমান তালে নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। যখন দেখবেন সোনালি কালার হয়ে এসেছে, তখন পকোড়াগুলো একটা টিস্যু পেপারের উপর তুলে নিতে হবে। টিস্যু পেপারটা যেন তেলটা টেনে নেয়, তাতে কোনো ক্ষতি হবে না। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, তাতে একদমই ভুলবেন না। আমি আবার নতুন নতুন রান্না নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।